আমরা রিসাং ঝর্ণাতে যাচ্ছি। এই পয়েন্টটা দেখে আমরা ঠিক ওই নিচে যাব আর কি, ঝর্ণাতে যাব। তার আগে এই ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ আর কি, পাহাড়ের অসাধারণ ভিউ। আমরা রিসাং ঝর্ণাতে যেতে যেতে আসলে দাদা নিয়ে আসছে আমাকে, রিসাং ঝর্ণাতে নিয়ে যাচ্ছে। আমি এই জায়গায় না আসলে পাহাড়ের সৌন্দর্য বুঝতাম না, মানে যতই গভীরে যাচ্ছি তত আরো অনেক সুন্দর সুন্দর ভিউ পাচ্ছি। এই জায়গাটা ভেঙে তো রিস্কি হয়ে গেছে, যদিও বস্তা দিয়ে রাখছে মাটি। হ্যাঁ, তো রিসাং ঝর্ণা আমরা ঠিক ওই নিচে যাব, একদম পাহাড়ের পাদদেশে যাব। সাথেই থাকবেন।